আমার রেকর্ডিং স্টুডিওর জন্য এই সেটআপটি, আর আশা করি খুব ভালো একটা পারফরমেন্স। ধন্যবাদ। আমার পছন্দের প্রতিটি কম্পোনেন্ট তিনি আমাকে খুঁজে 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 বের করে দিয়েছেন। লাস্ট নাইট হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে আমার রুমে যে পিসিটা ছিল আমার ওয়ার্ক স্টেশনের সেটি জাস্ট গট বার্ন, এবং আজকে হচ্ছে আমি অলরেডি মাল্টিপ্ল্যানে এসে পড়েছি আমার নতুন একটি পিসির জন্য। আর আমার শুরু থেকে শেষ মানে এই পর্যন্ত যে কয়টি পিসি আমি বানিয়েছি সব হচ্ছে একজনের কাছ থেকে বানিয়েছি, এক দোকান থেকে। কারণ অনলি বিকজ অফ দেয়ার সাপোর্ট, মানে আফটার সেল সার্ভিসটা তাদের এতটাই ভালো যে আমার কোনো কিছু নষ্ট হলে ওয়ারেন্টির জন্য আমার অন্য কোথাও যেতে হয়নি, সেই দোকানে আমাকে বসিয়ে তারপর সব কিছু চেঞ্জ করে দিয়েছে। ইভেন এমনও হয়েছে যে একটা দিন চলে গেছে সাথে সাথে রিপ্লেস করে দিয়েছে। সো এই সার্ভিসগুলোর জন্য হচ্ছে আমি ওনার দোকানে যাচ্ছি। সো একটু পর আমি দোকানের নামটাও বলবো, তারপরে কী কী প্রোডাক্ট আমি চুজ করেছি ওগুলো আমি বলবো। আমি অলরেডি দোকানে এসে পড়েছি, আমার প্রোডাক্টগুলো সব সাজানো হচ্ছে। সাজানো হলে আমি সব রিভিল করছি কী কী জিনিস নিচ্ছি। আর আমার প্রোভাইডার হচ্ছে আইটি অ্যাক্সেস, লেখাটা আমার উল্টো দেখা যাচ্ছে। সো এখন আমি ক্যামেরাটা ফ্লিপ করে নেব এবং প্রতিটি প্রোডাক্ট যা যা আমি নিয়েছি সবগুলো রিভিউ আমি দিয়ে দিচ্ছি। আর আপাতত মাস্কটা আমি খুলে নিচ্ছি। তো আমরা অলরেডি আইটি অ্যাক্সেসে এসে পড়েছি, অ্যান্ড আমার কম্পিউটারের প্রতিটি কম্পোনেন্ট হচ্ছে কি আমি কিনছি এখন আইটি অ্যাক্সেস থেকে। তো চলুন এক নজরে কম্পোনেন্টগুলো সব দেখা যাক। হচ্ছে আমি আমার প্রসেসর হিসেবে নিয়েছি Ryzen 9 3900, এবং এটি দেখতে পাচ্ছেন হচ্ছে গিয়ে এটির ক্যাশ মেমোরি আছে 70 MB প্রায়, এবং এটি মেড ইন মালয়েশিয়া। মাদারবোর্ড হিসেবে আমি সিলেক্ট করেছি টাফ গেমিং আসুসের X570 প্লাস ওয়াইফাইটা, এবং এর সাথে আমি ইউজ করছি স্টোরেজ হিসেবে ইভো 980 প্রো NVMe SSD। এটি হচ্ছে 250 জিবিটা আমি নিয়েছি, এবং সবচাইতে দারুণ ব্যাপার হচ্ছে এই 980 প্রোটি শুধুমাত্র বাংলাদেশের আইটি অ্যাক্সেসের কাছে আছে, শুধুমাত্র আইটি অ্যাক্সেসের কাছে। এবং পিসির সাথে আমি র্যাম ইউজ করছি কোর্সারের ভেগ্রেন্স প্রো 8GB এবং 32 mAh, বিকজ আমার একটু বাজেটের সমস্যা ছিল তাই আপাতত 16GB নিচ্ছি। ইনশাল্লাহ নেক্সট মান্থে হচ্ছে গিয়ে আমি এটাকে আরও ইনক্রিজ করে টোটাল 32GB নিয়ে নিব। এই প্যাকেজের সবচেয়ে বড় সারপ্রাইজ হচ্ছে জোটেকের গেমিং 3070। ওয়াও, আমার আসলে 4K রেন্ডারিংয়ের বিষয় আছে তাই 3070টি সিলেক্ট করা, এবং সাথে এগুলো সবগুলো কম্পোনেন্ট একসাথে হচ্ছে গিয়ে আমি আমার C300 ক্যাবিনেটটিতে দিয়ে দেবো। একটু খোলা যায় না, এটা হচ্ছে রেডিয়েটর ফ্যানের জন্য। আমি সেই দিনেই গেছি একটা রিভিউ দেখছিলাম। এই টোটালটা পরে খোলো, তারপরে দেখাবো না ভিতরে কি আছে না আছে। আমি আমার টোটাল সিস্টেমটির সাথে আছি, এটাকে আমি পাওয়ার দেওয়ার জন্য ইউজ করেছি এই মুহূর্তে কোর্সারের 650। আর কোথাও পাওয়ার সাপ্লাই পাচ্ছিলাম না, মার্কেটে পাওয়ার সাপ্লাইয়ের খুব বেশি শর্টেজ চলছে, কিন্তু এর মধ্যে রাজু ভাই হচ্ছে আমার জন্য অ্যারেঞ্জ করে দিয়েছে, এজন্য তাকে অনেক বেশি ধন্যবাদ। আমার পছন্দের প্রতিটি কম্পোনেন্ট তিনি আমাকে খুঁজে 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 বের করে দিয়েছেন, আর এই কারণে হয়তো আমি এই দোকানটাকে এত সাপোর্ট করি আইটি অ্যাক্সেস। এবং আমি বলছি যে আমার রেকর্ডিং স্টুডিওর জন্য এই সেটআপটি, আর আশা করি খুব ভালো একটা পারফরমেন্স পাবো, এই জন্য হচ্ছে 3900 সিলেক্ট করা। Ryzen 9 3900X সিলেক্ট করার পিছনে একমাত্র কারণ হচ্ছে এটার কোর অ্যান্ড থ্রেডসগুলো, আর স্পেশালি আমার অনেক কলিগ আছে যারা হচ্ছে Ryzen 9 ইউজ করছে, আর তাদের মুখে যতটুকু আমি শুনেছি অনেক খুব ভালো পারফরমেন্স। সো এই কারণে হচ্ছে মূলত আমি Ryzen 9-এ গেছি। তো আমার পিসির প্রতিটি কম্পোনেন্টে আমি আসলে খুব বাছাই করে কিনেছি, এজন্য অনেকগুলো ভ্লগ দেখেছি, অনেকের ভ্লগ দেখে হচ্ছে রিসার্চ করেছি, কিছু বাজেটের ইস্যু ছিল, কিন্তু এর মধ্যে আলহামদুলিল্লাহ সব কিছু
কিছু খুব সুন্দরভাবে অ্যারেঞ্জ করে দিয়েছে আমাকে আইটি অ্যাক্সেস। আর আপনারা সবাই একটা বিষয় খেয়াল করেছেন কিনা যে আমার কম্পিউটারে কিন্তু আমি কোনো হার্ড ড্রাইভ ইউজ করিনি, বিকজ আমি আমার কম্পিউটারে স্টোরেজ হিসেবে হচ্ছে কি ইউজ করব সব এসএসডি, এবং স্যামসাংয়ের কিউভোর 870 একটা মানে 2.5 ইঞ্চি অথবা 2.2 ইঞ্চি একটা এসএসডি আছে, ওটা আমি ইউজ করতে চাচ্ছি, এবং 1 টেরা করে হচ্ছে দুটো এসএসডি ইউজ করব। আর আমার কম্পিউটারের প্রতিটি কম্পোনেন্ট হচ্ছে কি আইটি অ্যাক্সেস খুব সুন্দরভাবে অ্যারেঞ্জ করে দিয়েছে। আইটি অ্যাক্সেসের মাল্টিপ্ল্যান সেন্টার হচ্ছে মোট দুটো দোকান, একটা হচ্ছে লেভেল 2তে 213 নম্বর শপ, আরেকটা হচ্ছে লেভেল 5-এ 570 এবং 571 নাম্বার দোকান। সো ওখানে গেলে আমার মনে হয় আপনাদের পছন্দের প্রতিটি কম্পোনেন্টই পেতে পারেন। তো একবার কম্পিউটার কেনার আগে অবশ্যই ঘুরে আসবেন ওখান থেকে। আর আমি আমার প্রতিটি কম্পোনেন্টের প্রাইসগুলো হচ্ছে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অবশ্যই চেক করবেন, বিকজ কম্পোনেন্টসের প্রাইসগুলো আপস অ্যান্ড ডাউনস হয়, তাই আমি ভিডিওতে দিচ্ছি না। নয়তো মনে করেন পরে যখন দেখবেন যে প্রাইস এটা চলছে বাজারে, অথবা আপনি আমার ভিডিওর সাথে ম্যাচ করলে হয়তো কম বেশি হতেই পারে। আর আমি এখানে আমার ব্লগটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।